মাছ বাইরে পকিনটা ছাড়ি দিতে পারলে সবচেয়ে ভালো। এই হুইল ফেলো নাকি ভাই? ওই তো আটকে যাবো একলাই। কথা হইলো একটা কখন খাইছে মাছের পাননি নাকি ভাই? কখন খাইছে মাছ চলে গেছে। রাকিব মাছটা থেকে কই দাও, ক্লোজ করে দাও। ঘুরে গেছে ফের মাছ, ঘুরেছে মাছ। মাছ ধরা কখন খেতে এর পাই না ওরা। হ্যাঁ ঘুমাচ্ছি, আমি তো বুঝতে পারছি ঘুমাচ্ছি রানু ভাই বলে। উপরে উঠেন ভাড়া দিচ্ছে কেন? সিট ভাড়া দিয়ে যাচ্ছেন। এই রাকিব শো করে সিট যদি থাকে ওই তো হ্যাঁ ঘুমাই বেদিস নাকি? গায়ে বেঁধেছে ঘুমাই বেদিস ঘুমাই গুয়াই খাইছে ও। ওদের পেশা নিয়ে গেছিল তো আমরা অতটা অনুভব করে পাই। আমার বসে নিয়ে গেছিল না। তুমি মারি নাই একাই আছে মঞ্চের পিছনে মানাই আইসে ধরা দিচ্ছে। ভাই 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 এখানে নিয়ে গেলাম। ওটা উঠলো কেন কাকা? পানি ভরে গেল। ও আচ্ছা, ওকে শুধু বলো, ওকে বলো ও কালেকশন কে ও কি নদী এলা